hey guys, welcome back to the channel. তো এখন তারাও উঠতে যাচ্ছি অনিকেতার বাড়ি, কারণ অলরেডি লেট হয়ে গেছে একটু। চান্দ্রে রাস্তায় ওয়েট করছে, আর আমি এখন মেট্রোতে উঠিনি। চান্দ্রের সাথে দেখা করে তারপর যাব। আর অকেশন হচ্ছে চকোর জন্মদিন। আমরা ভেবেছিলাম চকোকে সকালবেলা গিয়ে দেখা করবো সকালেই, বাট কিছু প্রবলেমের জন্য হয়নি, তাই এখন যাচ্ছি। তো চলো তোমরা। ধোয়া হলো ভাই? আরে ফোনটা বন্ধ যেতে তো হবে। দাঁড়া না, দাঁড়া কামড়ে দিল রে। চকা সিট ঢাকাটা ও পড়ে নিলে আর দেখতে পাবো না। ওফ জিও বিশ্বনাথের নাম্বারটা দেবো। নাম্বারও দেওয়া? কোনটা দিস? লুজ একদম লুজ সেটিং এ রাখো তো। করিয়ে নিয়েছিস? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি চকোটা একটু মুখটা দেখি বাবু, একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি। সোনার 50 তোলা সোনা না, 50 তোলা সোনা। তো আমরা দেখে যা বুঝলাম, চকোর প্রথম কথা বেলটা তো খুবই পছন্দ হয়েছে, প্লাস আজকে একটা নতুন বল পেয়েছে, প্লাস এতজন এসছে তো ওর খুব খুশি। আর সেকেন্ড, ওর বার্থডে, তো ওর জন্য একটা ছোট্ট কেকও আছে, এটাও কাটবে। আর কেক খাবি না? কেক খাবি? হ্যাপি বার্থডে টু চকো, মে গড ব্লেস ইউ। বিয়েটা তাড়াতাড়ি হোক তোমার, আবার সেলিব্রেশন হবে, খাওয়া দাওয়া হবে। চকো ডাবা, আরে তুই দে। চলো কেক খাইয়ে দেবো। তোর মুখ থেকে আগে বলটা বার করতে হবে। এ বেরিয়ে গেছে বল, বেরিয়ে গেছে বল। খাইয়ে না, খাইয়ে না, খাইয়ে না। আমাকে যেতে হবে। অনিকেত, ওয়ান স্টেপ। ভাই হেভি পা কাঁপছে ভাই। ভাই ভয়। চাঁদে ঘোর একবার। ভাই আমাকে একটা ফুল নিতে ভিডিও। Control. ওখানে যাও। এখন কানেক্ট হলো, বুঝেছি? এতক্ষণ ধরে নাটক করছিল, পাওয়ার সুইচ অফ করে বসেছিল, মারবো ধরে। তাকে চুলগুলো জ্বালিয়ে দে। আরে ফুল বলো না তুই। দেখ হাত নামা, হাত নামা। আয়েশা, হাসি কি? আয়েশা এ দিয়ে নাম, এটা বুঝতে পারছি।
আয়েশা আরেকবার বল। আয়েশা আইস্তা, আয়েশা আইসা। এইসব বয়াকা ল টাইপের মুভি দেখি না আমি। অভিষেকটা আবার ডিসকানেক্ট করবে কিন্তু এই অভিষেকটা চিটিং করবে না চিটিং করবে না, ভদ্র হয়ে যত আমি দিই। না তুই কাছে আর আমাকে না আমি আমাকে বলে আমি প্লিজ। লুক এট মি হ্যাঁ। Look at to me. ইংলিশ ইংলিশ। মানে ভিডিও বাড়ানোর জন্য আমরা কি করি, মানে অ্যাক্টিং থেকে শুরু করে ফেক অ্যাক্টিং সব হচ্ছে এখানে। কারণ অভিষেক তো একটু এখন বেশ ভাবুক ভাবে চলে গেছে, অনেকের একদম সিআইডি মতন বসে আছে, ওটার ওয়েট করছে। ঠিক আছে, হিন্দি দেবো না ইংলিশ দেবো? হিন্দি হিন্দি। বন্ধ করে দিল। আমি কি অত চু চকো গুড লাক কইলা। মানে কিছুজন এত কি করে গরু হতে পারে যে একটা সাধারণ ওয়ার্ড বুঝতে পারছে, তাও আবার এত ফেমাস কয়লার। তো একটু অ্যাক্টিংটাও দেখো। চকো মুখে কিছু বলে না না, ওই মুখে কিছু বলে না, মুখে কিছু বলতে পারে। কয়লা কয়লা চকো ওকে বাংলা সিনেমা, বাংলা টোটাল বাংলা। বোঝে না, সে বোঝে না। অরিজিৎ সিং বাস চালায়। এটা বলেছিলাম তো গল্প, আর কি বলবো? বোঝে না, সে বোঝে না। গানটা তো শুনেছি, জানতাম। আর কি চাঁদের বাড়ি। কিছু বলে রে চাঁদের বাড়ি সবই শুনতে পাচ্ছি। এই ফোনটা না তো হাত থেকে বলবো। তুই বলছিস ইংলিশ তো, এটা তো হ্যাঁ ইংলিশ। মার্বেল ক্যাটাগরি মুভি দিবি তো পারবো না। আস্তে কথা বল আসতে বল। রাশ আওয়ার। তো লাস্টে আমরা গেস দ্য ওয়ার্ড খেলছিলাম, জাস্ট লাইক দিদি নাম্বার 1। বাট জিনিসটা হলো যে অভিষেক তার জন্য মিউট করতে হয়, কারণ অভিষেক একটা নাম্বার শেয়ার করছিল। যাই হোক, ওদের এক্সপ্রেশনটা দেখো, তাতেও মজা। তো এই অনিকেতের বাড়ি থেকে ফিরলাম, চকোর সাথে ভালো মজা হলো আজকে। চকোর কলারটা পছন্দ হয়েছে, ও নতুন বউলা পছন্দ হয়েছে, এটা আন্টি দিল ওকে। তো দুটো নিয়ে খুব এক্সাইটেড ছিল। আর কলারটা আমি যা ভেবেছিলাম ওর থেকে এক্সেসিভ লুজ হয়েছে, বাট ঠিক আছে, ওর জন্য লুজই ঠিক আছে, কারণ ওটা এমনি টানলে বেরিয়ে আসে, বাট ইটস ওকে। তো ডেসক্রিপশানে অনিকেতের চ্যানেলের লিঙ্ক থাকবে, ওটাকে চ্যানেল সাবস্ক্রাইব করো। ওর ভিডিওর লিঙ্কও থাকবে, ভিডিওটা গিয়ে দেখো। আর তাছাড়া আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড ডু কমেন্ট। সো টাটা। আর সবাই চকোর জন্য কিছু ভালো ভালো কমেন্ট করে দিও। চো টাটা, দেখা হবে আবার নতুন ব্লগে।